আমরা এখন বৃষ্টির ভিতরে বেরিয়েছি রাতের বেলায় কিছু মাংস আদি গ্রহণ করার জন্য। তো আমাদের প্রথম মিশন হচ্ছে কেরোসিন তেল খোঁজা, কারণ কেরোসিন তেল ছাড়া আমরা রান্না করতে পারবো না, কারেন্ট নেই। কত দূর কত পথ, মাংস খাবি পাড়ি দেব। নয়লের এই মাথা থেকে ওই মাথা পাড়ি দিয়ে আমরা এখন গ্রিলের সন্ধানে চলে এসেছি এখানে। কত বেড়ে নয় শহরের এই মাথা থেকে ও মাথা তছনছ করতে করতে অবশেষে এখানে। অবশেষে আমরা বহু দূর পাড়ি দিয়ে প্রায় 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে আমরা গ্রিল পেতে সক্ষম হয়েছি। যাই হোক, এখন ফিরে যাই, খুব খিদে লেগেছে, হেঁটে যেতে পারবো কিনা সন্দেহ। অবশেষে প্রবল বৃষ্টির পরে এখন বৃষ্টি যখন থেমে গেছে তখন আমরা একটা ইজি বাইক পেলাম। এই বাইকে উঠে এখন আমরা আবার ম্যাচের দিকে রওনা হচ্ছি। বৃষ্টি কম, এই রাস্তা খুবই মনোরম লাগছে। নতুনবাড়িহীন একটা স্বচ্ছ শহর। এগুলো আছে এখানে যদি নিচে শাড়ি করে স্টার্ট অন করা নাই। এত ঘিরান কে, এত ঘিরান কে, এত ঘিরান কে? তো ঠিক আছে, কিন্তু ভাই রাত্রিবেলা স্বপ্ন হয়েছে না? আমাদের সে কষ্ট আছে তো ফাঁসে কোথায় আমাদের কি বলবো চিফ গেস্ট। এটা উরুত, উরুত এটা তোমাকে দিই। হ্যাঁ, লেগ পিস আমার লেগ পিস। গিয়ে বকো ভালো এই এই মালটা কি বলো অনুভূতি কি? এই তো এত কষ্ট করে যে আমরা বৃষ্টির ভিতরে ভিজে ভিজে গেলাম, ঝড়ের সম্মুখীন হয়ে, সেই নড়াইলের এই মাথা থেকে ওই মাথা তন্ন তন্ন করে খুঁজে নিয়ে আসলাম এই অমূল্য ধন। প্রকাশ বলো।
নির্বাক হয়ে গেছে, নির্বাক হয়ে গেলে ভাষা হারিয়ে ফেলেছ। আর ভাগ স্পেশালিস্ট 50% জন্য আমি আছি। এত স্বাদ এত স্বাদ কে? ক্যা? সেই এত স্বাদ ক্যা? এত স্বাদ ক্যা? লেবু কাটা হয়নি। সেই টেস্ট।